তো আমি এখন চলে এসেছি ছাদে। অনলাইন ক্লাস চলছিল এবং তার মাঝখানে হঠাৎ করে এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আশা করি আমাকে দেখা যাচ্ছে, এত ঝড় বৃষ্টি শুরু হয়েছে যে কারেন্ট চলে গেছে এবং মোবাইল নেটওয়ার্কও কাজ করছে না, যার কারণে ক্লাসগুলো আর কি অফ করতে হলো। এবং আমি চলে এসেছি ছাদে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এদিক ওদিক থেকে প্রচুর হাওয়া দিচ্ছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এই যে এদিকে আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখা যাচ্ছে না আই থিঙ্ক, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড, মানে আমি উড়ে যাবো মনে হচ্ছে, বা কোনো কিছু উড়ে আমার গায়ে লাগতে পারে এদিকে। তো চলো টাটা, সবাই এনজয় করো কালবৈশাখীর ঝড়, মানে বৈশাখ মাসের ঝড়। চলো বাই।